প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি মাল্টি ইউজ মিঙ্গার, মানে হচ্ছে মাংসের কিমা করার একটা মেশিন। এই মেশিনটি হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি এবং সামনে কিন্তু ঈদ আসছে। এই ঈদে আপনি চাইলে কিন্তু মাংসের কিমা তৈরি করে নিতে পারেন এবং যে মাংসের তৈরি যেই কাবাবগুলো আছে সেগুলো কিন্তু নিমেষে আপনি তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখিয়ে দিই কিভাবে আজকে এটা ব্যবহার করে আপনি আপনার পছন্দের কাবাব কিংবা কিমা ব্যবহার করে খেতে পারবেন। প্রথমেই বলে নিতে চাই, এখানে রয়েছে আমার পরিমাণ মতো মাংস, যেটি কিনা হচ্ছে আমি এই যন্ত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। কিভাবে তৈরি করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো মাংসের টুকরো করে নিতে পারেন এবং এই টুকরোগুলো ভেতরে দিয়ে আপনি ঘোরাতে থাকেন, দেখবেন যে কিমা হয়ে যাবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এদের মধ্যে কিন্তু মাংসগুলো কিমা হয়ে বের হয়ে আসছে এবং এই কিমাগুলো কিন্তু দেখা যায় যে শুধুমাত্র কাবাবে না, অনেক সময় মাংসের বিভিন্ন আইটেমও কিন্তু আপনি চাইলে ব্যবহার করে নিতে পারেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এদের মধ্যে কিন্তু কিমা বের হয়ে গেছে, যে মাংসগুলো আমি দিয়েছিলাম। এবং আমি বলেছিলাম যে মাংসের কিমা কিন্তু আমাদের খুবই প্রিয় একটা জিনিস এবং আমরা কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের কাবাব খেতে বরাবরই পছন্দ করি। আমরা যেরকম হচ্ছে মাছে ভাতে বাঙালি, সেরকম আমার মনে হয় যে কিমার যে লোভটা সেটাও কিন্তু খুব একটা কম না, আমাদের অনেক বেশি। সো আপনি যদি আপনার যে স্পেশাল আইটেমগুলো আছে সেগুলো যদি করতে চান, তাহলে অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি কম সময়ে আপনি কিন্তু কাবাব বানাতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে যে খুব সুন্দর করে কিমা কিন্তু হয়ে গেছে এবং আপনি যদি শিক কাবাব তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এটি ব্যবহার করে খুব সহজেই শিক কাবাবের যে রোলটা, এটা দিয়ে কিন্তু আপনি খুব নিমেষে করে নিতে পারবেন। এবং সেই সাথে আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে এই পণ্যটি কিনলে আপনি পাচ্ছেন 1 বছরের ফ্রি ওয়ারেন্টি এবং এই পণ্যটি কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। এই পণ্যটি আপনি পাবেন bbazaar.com-এ। আপনাদের জন্য আরো একটি প্লাস পয়েন্ট হচ্ছে, এই মেশিনটি হচ্ছে স্টেইনলেস স্টিল, যেটি সহজে মরিচা ধরবে না এবং আপনি বছর পর বছর কিন্তু খুব সহজেই ব্যবহার করতে পারবেন এবং সময়টা খুব তাড়াতাড়ি কিন্তু বেঁচে যাবে আপনার রান্নার ক্ষেত্রে। এই পণ্যটি কেনার জন্য আপনাদের সুবিধার্থে স্ক্রিনের নিচে কিন্তু নাম্বার দেওয়া হচ্ছে, চট জলদি ফোন করে ফেলুন, কারণ স্টক হচ্ছে সীমিত। এই পণ্যটি আপনি পাবেন bbazaar.com-এ।